আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও ভিউয়ার্স আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ফেন্সি কনস্ট্রাকশনের পক্ষ থেকে আজকে আমরা যে নতুন বিষয়টি শিখতে চলেছি সেটি হচ্ছে যে আমাদের হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কি রকম কনস্ট্রাকশন ইকুইপমেন্ট ব্যবহার হয় এবং কোনটার কি কাজ, সেই বিষয়টি নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, আমরা হচ্ছে স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি পাওয়ার সবেল। আসলে সাধারণত পাওয়ার সবেলের কাজ হচ্ছে মাটি খনন করা। তো ভিউয়ার্স, পাওয়ার সবেলের অনেক আপডেট জেনারেশন এখন হচ্ছে আমাদের হাতে পৌঁছেছে এবং আমরা সাধারণত লক্ষ্য করি যে হচ্ছে চাইনিজরা খুব অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে হচ্ছে আসলে ওরা কনস্ট্রাকশন কাজগুলো করে থাকে। তো ভিউয়ার্স, একটা বিষয় আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে নরমালি চাইনিজ এবং জাপানিজরা এরা কিন্তু আসলে বর্তমানে হচ্ছে আপনার কনস্ট্রাকশনের জগতে ওরা কিন্তু খুব ভালো একটি ভূমিকা পালন করছে এবং এদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে কিন্তু হচ্ছে এরা বিভিন্ন কনস্ট্রাকশনের প্রবলেমগুলো সলভ করছে এবং কনস্ট্রাকশনের কাজগুলো চলমান রেখেছে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে প্রথমেই পাওয়ার সবেলের বিষয়ে জেনে নিব। তো ভিউয়ার্স, পাওয়ার সবেলের বিষয়ে যদি আমরা বিস্তারিত জানতে চাই তাহলে হচ্ছে আমাদের উপরে বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো লক্ষ্য করতে হবে। তো ভিউয়ার্স, এইখানে হচ্ছে আমরা ফার্স্টেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাওয়ার সবেল এবং হচ্ছে এটা লং লাস্টিং। হ্যাঁ, নর্মালি হচ্ছে পাওয়ার সবেল গুলো অনেক দিন লাস্টিং করে থাকে এবং এর ওয়ার্ক ডিউরেশন এটা হচ্ছে অনেক বেশি হয়ে থাকে, কারণ এগুলো হচ্ছে স্ট্রং ইকুইপমেন্ট। এগুলোতে হচ্ছে সাধারণত তেমন একটা প্রবলেম হয় না, তবে এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে এর মেনটেনেন্সের উপর। তো ভিউয়ার্স, এখানে লেখা আছে হচ্ছে বেসিক পার্টস। এখানে হচ্ছে ট্রাক সিস্টেম, এটা হচ্ছে কেবিন সিস্টেমের হচ্ছে একটি ট্রাক এবং হচ্ছে কেবলসের মাধ্যমে এটি আসলে চালনা করা হয়, র্যাক অ্যান্ড স্টিক। এবং হচ্ছে এর বোম ফুটপিন হচ্ছে স্যাডেল ব্লকের, ঠিক আছে, এবং বোম পয়েন্ট সিপ এবং বাকেট সাইজ হচ্ছে 0.375 মিটার স্কোয়ার টু হচ্ছে 5 মিটার স্কোয়ার। তো নর্মালি হচ্ছে আমরা জানি যে পাওয়ার সবেল হচ্ছে 0.375 মিটার স্কোয়ার থেকে 5 মিটার স্কোয়ার পর্যন্ত এর বাকেটের সাইজ হয়ে থাকে, কিংবা এই বাকেটগুলোতে হচ্ছে এত মিটার কিউব আপনি হচ্ছে মাটি যদি খনন করেন সেক্ষেত্রে মাটি বহন করা যাবে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে পাওয়ার সবেলের আরো কিছু ইনফরমেশন জানবো, সেটা হচ্ছে অপারেশন। এটা আসলে পাওয়ার সবেলটা আগের যে পাওয়ার সবেল গুলো ছিল সেগুলো হচ্ছে কেবলের মাধ্যমে হচ্ছে পাওয়ার সবেল গুলা পরিচালনা করা হতো, তবে এখন হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি চলে আসছে। এখন নর্মালি হচ্ছে পাওয়ার সবেল গুলো হাইড্রোলিকের মাধ্যমে পরিচালনা করা হয়। তো ভিউয়ার্স, আমি হচ্ছে আসলে পূর্বের যে আমাদের পাওয়ার সবেলের আইডিয়া ছিল সেখান থেকে হচ্ছে আপনাদের সাথে একটি ধারণা শেয়ার করছি, কেননা আপনি যদি হচ্ছে বেসিক লেভেল কিংবা তার পূর্বের লেভেল থেকে জেনে আসেন তাহলে হচ্ছে আপনি খুব সহজেই বিষয়গুলো সহজেই গেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন এইখানে হচ্ছে যে পাওয়ার সবেলটি দেখানো হয়েছে, দেখেন এটা হচ্ছে এখানে কেবিন। এখান থেকে মূলত হচ্ছে পাওয়ার সবেলটি ড্রাইভ করা হয় এবং এটা হচ্ছে একটা স্টিক, এটা হচ্ছে বোম। তাছাড়া হচ্ছে এই যে কেবলের মাধ্যমে হচ্ছে পাওয়ার সবেলের বাকেটটি পরিচালনা করা হতো এবং এটা হচ্ছে ক্রাউলার। এটা এর মাধ্যমে এটা হচ্ছে চেইন সিস্টেমের একটা হুইল। এর মাধ্যমে হচ্ছে খুব সহজেই বালি, মাটি, কাদামাটির মধ্যে এটি পরিচালনা করা যায়। তো ভিউয়ার্স, দেখেন এখন আমরা হচ্ছে একটি পাওয়ার সবেলের ছবি দেখবো। এটি আসলে অনেক আগের একটি পাওয়ার সবেল, এর আপডেট আস্তে আস্তে হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে এই অবস্থাতে হচ্ছে পৌঁছেছে। তাছাড়াও ভিউয়ার্স, এখন বর্তমানে যে পাওয়ার সবেল গুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে ওই ওয়ার্ড কিংবা টেন্ডনের মাধ্যমে পরিচালনা করা হয় না, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক প্রযুক্তিতে আপনার উন্নত হয়েছে। তো ভিউয়ার্স, দেখেন এইখানে হচ্ছে আমরা পাওয়ার সবেলের বিস্তারিত জানলাম। তো ভিউয়ার্স, এই ইনফরমেশন গুলো হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ার কিংবা একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার জন্য হচ্ছে আজকে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করছি। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ব্যাকহো। ব্যাকহো আসে নর্মালি আমরা সাধারণত এটাকে এসকেভেটর বলে থাকি কিংবা বেকো বলে থাকি। তো এটার আসলে সঠিক উচ্চারণটা হচ্ছে ব্যাকহো। তার মানে হচ্ছে এই ব্যাকহোর মাধ্যমেও কিন্তু হচ্ছে আপনি কনস্ট্রাকশনে যে কোনো কাজ করতে করতে পারেন, কিংবা হচ্ছে এটা দিয়ে সাধারণত সয়েল কাটিং, সয়েল ফিলিং এর কাজ আমাদের বাংলাদেশে আসলে বেশি করা হয়ে থাকে। তো দেখেন এখানে হচ্ছে বেসিক পার্টস যেগুলো আছে সেগুলো আছে বোম, বোম ফুট, ড্রাম, স্টিক, বাকেট, জাম বোম, বোম সিপ, ঠিক আছে, এবং বাকেট সিপ। অপারেশন, এখানে অপারেশনে যদি আসি থেকে সেখানে আসছে হচ্ছে সিমিলার টু সবেল except in makes in word strokes wheel digging.
ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন এটা দিয়ে হচ্ছে আপনি নরমালি মাটি কাটার কাজগুলো করা হয়ে থাকে। তাছাড়াও হচ্ছে বিভিন্ন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করার ক্ষেত্রেও ক্রেনের পরিবর্তে এটি কিন্তু ইউজ করা হয়ে থাকে। তো ভিউয়ার্স এই যে ব্যাকহো সিস্টেমটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি ওয়্যারের মাধ্যমে এই ব্যাকহো সিস্টেমটি পরিচালনা করা হতো। তবে নরমালি আমাদের বর্তমান সময়ে আমরা যে ব্যাকহোগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে আসলে হাইড্রোলিক চালিত, এবং এই ব্যাকহোর মধ্যে ওই ব্যাকহোর মধ্যে কিন্তু খুব বেশি একটা তফাৎ নাই। এগুলো হচ্ছে 6 সিলিন্ডার অথবা 3 সিলিন্ডারের হয়ে থাকে, অথবা 5 সিলিন্ডারে হয়ে থাকে। এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে তার লোড ক্যাপাসিটির উপর, এবং সে কি পরিমাণ কত টন লোড নিতে পারে সেইগুলোর উপর আসলে বিবেচনা করে কিন্তু এই ব্যাকহোর সাইজগুলো হয়। তো ভিউয়ার্স ওই ব্যাকহোতেও কিন্তু হচ্ছে কেবিনে থাকে, যে কেবিনের মধ্যে হচ্ছে বসে অপারেটিং করতে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন লোক এখানে বসে অপারেটিং করছে। তাছাড়া হচ্ছে এর মধ্যে তফাৎ শুধু হাইড্রোলিক এবং ওয়্যার। তাছাড়া হচ্ছে প্রযুক্তি এখন অনেক আপডেট কিংবা অনেক এগিয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে আগে যে বেগুর বোম গুলো ছিল দেখেন এটা হচ্ছে তার মেইন বোম, এবং এই বোমটা হচ্ছে এই ওয়্যারের মাধ্যমেই কিন্তু হচ্ছে প্রসারণ এবং সংকোচন করা হতো। তো ভিউয়ার্স এখন হচ্ছে আমরা যে বিষয়টি দেখব বেকোর আপডেট জেনারেশন যেটা আছে সেটা, এরপরে হচ্ছে এটার পরবর্তীতে কিন্তু এই সিস্টেমের পরবর্তীতেই আপনার এই সিস্টেমটি এসেছিল। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ের বেকোর অনেকটাই কাছাকাছি একটা প্রযুক্তি ছিল। তারপরে তো হচ্ছে ভিউয়ার্স এরকম প্রযুক্তির আসলো। তো ভিউয়ার্স দেখেন এই যে এই ব্যাকহোর পিছনে যেটি আছে হলুদ রঙের, এটা কিন্তু হচ্ছে গ্রিডার। তো গ্রিডারের কি কাজ এটা আমরা হচ্ছে পর্যায়ক্রমে এখানে দেখব। এখানে হচ্ছে আমাদের গ্রিডারের অপশনটিও আছে। গ্রিডার দিয়ে নরমালি হচ্ছে আসলে আপনার মাটি সমান করার কাজে কিংবা লেভেলিং এর কাজে হচ্ছে গ্রিডারটা খুব ভালো ভূমিকা রাখে। তো দেখেন এখানে আরেকটি আছে সেটা হচ্ছে ড্রাগ লাইন। তো এখন আমরা হচ্ছে ড্রাগ লাইন সম্পর্কে জানবো। ড্রাগ লাইনের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে বোম, তারপর হচ্ছে ড্রাগ কেবল, ড্রাগ চেইন, বাকেট, হোয়েস্ট চেইন, হোয়েস্ট কেবল এইগুলো থাকে। তো ভিউয়ার্স আপনারা চিত্র দেখলে অবশ্যই বুঝে যাবেন। এই দেখেন এটা হচ্ছে ড্রাগ লাইন, নর্মালি হচ্ছে এটাকে আমরা বলতে পারি ক্রেন। তো ভিউয়ার্স এটা ক্রেন নামেই হচ্ছে আমরা পরিচিত। তো এটা হচ্ছে লাইন ডায়াগ্রাম অফ ড্রাগ লাইন। তো ভিউয়ার্স এই এই ধরনের ক্রেনগুলো কিন্তু এখনো আমরা ইউজ করে থাকি, তবে আসলে বড় বড় কাজের ক্ষেত্রে কিংবা হাই লোড বহন করার ক্ষেত্রে হচ্ছে এই এই ড্রাগ লাইনগুলো ইউজ করা হয়ে থাকে। তবে এই ড্রাগ লাইনের মাধ্যমেও কিন্তু হচ্ছে আপনি স্টোন কিংবা হচ্ছে সয়েল এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরের কাজ করা যায়। ঠিক আছে। তো ভিউয়ার্স এখন আমরা হচ্ছে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্লাম শেলের কাজ কি সেটাও হচ্ছে আপনাদের সাথে এখন বিস্তারিত শেয়ার করব। তো ভিউয়ার্স ক্ল্যামশেল দিয়ে সাধারণত হচ্ছে আপনার স্যান্ড কাটিং কিংবা স্থানান্তরের কাজ করা হয়ে থাকে। এটা দিয়ে হচ্ছে আসলে মূলত ড্রেজিং এর কাজ করা হয় বলা যায়, কেননা এটা দিয়ে হচ্ছে আপনি পানির মধ্যেও হচ্ছে মাটিকে চাপ দিয়ে ধরে উঠানোর সুব্যবস্থা রয়েছে। নর্মালি হচ্ছে আমাদের বেকুগুলো হচ্ছে একদিকে প্রেসার দিয়ে প্রোডাক্ট লোড আনলোড করে থাকে, কিন্তু এই আপনার হচ্ছে ক্ল্যামশেল গুলো হচ্ছে দুই পাশেই হচ্ছে বাকেটের বাকেটের কি বলে বাকেটের অংশ থাকে, যার জন্য হচ্ছে দুই পাশ থেকে প্রেসার দিয়ে নেওয়া যায়। তো ভিউয়ার্স দেখেন এই যে ক্ল্যাম্প শেল, এই ক্ল্যাম্প শেলের মাধ্যমেই কিন্তু হচ্ছে আপনার নরমালি শিপের লোড আনলোডের কাজ হয়ে থাকে। তাছাড়াও হচ্ছে এই ক্ল্যাম্প শেলের মাধ্যমে খুব সহজেই কিন্তু ড্রেজিং কাজ সম্পাদন করা যায়। তো ভিউয়ার্স দেখেন ক্ল্যাম্প শেল অনেক রকমের আছে, এখানে হচ্ছে ক্ল্যাম্প শেলের বেশ কিছু ধারণা এখানে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স এরপরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে মোটর গ্রেডার্স, বুলডোজার এবং ট্রাক্টর। তো ভিউয়ার্স মোটর গ্রেডার্স আমরা হচ্ছে কিছুক্ষণ আগে যে হলুদ রঙের একটি টায়ারের গাড়ি দেখেছিলাম সেটি হচ্ছে আসলে মোটর গ্রেডার্স। তো মোটর গ্রেডার্স এর সম্বন্ধে এখানে কিছু আমরা জেনে নেব। গ্রাভেল রোড রিপেয়ারিং, ঠিক আছে, কিংবা হচ্ছে রোড শোল্ডার, তারপরে আছে হচ্ছে ব্যাংক কাটিং, ডিচ ফিলিং, বেস কোর্স সেপারেটিং, ম্যাটেরিয়াল মিক্সিং, এইসব কাজে কিন্তু হচ্ছে আসলে গ্রিডারটা ইউজ করা হয়ে থাকে। দেখেন এই ভিউয়ার্স আমরা হচ্ছে এই গাড়িটি কিন্তু আমাদের খুবই পরিচিত একটি গাড়ি, বিশেষ করে রোড কনস্ট্রাকশনের ক্ষেত্রে এই মোটর গ্রিডার্সটি ইউজ করা হয়ে থাকে। এটি দিয়ে নর্মালি হচ্ছে আপনার মাটি সমান করার কাজে হচ্ছে এটি বেশি
ব্যবহৃত হয়ে থাকে। তো এটি হচ্ছে আমরা সাধারণত রাস্তার কাজ হলেই এই মোটর গ্রেডার্স দেখতে পারি। তো ভিউয়ার্স, মোটর গ্রেডার্স এর কিন্তু অনেক রকমের টাইপ আছে। দেখেন এটাও এক ধরনের মোটর গ্রেডার্স, কিন্তু এখানে এর মাঝখানে হচ্ছে একটি ব্লেড আছে এবং সামনে কিন্তু হচ্ছে বুলডোজারের মতো একটা বাকেট সিস্টেম আছে। তবে যদিও এটি দিয়ে হচ্ছে কোনো বাকেটের কাজ করা হয় না, এটি দিয়েও আসলে সমান করার কাজ কিংবা লেভেলিং এর কাজ করা হয়। তো এখন আমরা দেখবো হচ্ছে বুলডোজার। বুলডোজারের বিষয়ে যদি আমরা কিছু জানি, সেই ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো দেয়া আছে সেটা হচ্ছে consist of heavy blade with concave profile, ঠিক আছে? এবং এর অ্যাপ্লিকেশন দেয়া আছে এখানে। আপনারা হচ্ছে যদি এই বিষয়গুলো সম্বন্ধে বিস্তারিত জানতে চান, অবশ্যই এই বিষয়গুলো পড়ে নেবেন। তো হচ্ছে এখানে যে বুলডোজারটি দেখানো আছে, এটা হচ্ছে তার ফ্রন্ট সাইডে একটি হচ্ছে ব্লেড দেয়া আছে। এটাকে আসলে বাকেট বলা যাবে না, কারণ বাকেট আমরা সেটাকেই বলবো যেটা যার মাধ্যমে হচ্ছে কোনো কিছু বহন করা যায়। তো এটি যেহেতু হচ্ছে বহন করা যায় না, এর মাধ্যমে হচ্ছে আসলে জোরে ধাক্কা দিয়ে বুলডোজার দিয়ে আসলে নরমালি ভাঙার কাজ কিংবা লেভেলিং এর কাজগুলো খুব সহজেই হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে বুলডোজার সম্পর্কে চিনলাম এবং বুলডোজারের যে বিস্তারিত জানলাম। তো ভিউয়ার্স দেখেন, এটাও কিন্তু এক ধরনের বুলডোজার, কিন্তু এটা হচ্ছে সবটাই বাকেট। এটা দিয়ে হচ্ছে কিন্তু আসলে আপনার হচ্ছে যে কোনো প্রোডাক্ট ক্যারি করা যায়। তো বুলডোজারের অনেক টাইপ আছে। তো হচ্ছে এখন আমরা যেটি নিয়ে জানবো সেটি হচ্ছে ট্রাক্টর। তো ভিউয়ার্স দেখেন, ট্রাক্টর হচ্ছে আমরা সাধারণত এটিকে ট্রাক্টর বলে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে ক্রাউলার ট্রাক্টর। তো ক্রাউলার ট্রাক্টরের কি কি কাজ আছে সেই বিষয়টি নিয়ে আমরা এখন জানবো। তো দেখেন ভিউয়ার্স, এই যে ক্রাউলার যে ট্রাক্টর আছে, এইগুলো দিয়ে সাধারণত হচ্ছে আপনার কন্টেইনার উঠানো নামানো কাজে বেশি ইউজ করা হয়ে থাকে। তাছাড়াও হচ্ছে এখানে দেয়া আছে হচ্ছে হুইল ট্রাক্টর। এই যে হুইল ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়ে কিন্তু হচ্ছে এখন বর্তমানে যে আমাদের মাহিন্দ্রার যে গাড়িগুলো আছে, মাহিন্দ্রার যে গাড়িগুলো, সেগুলো কিন্তু ট্রাক্টর। তবে এক একটা ব্র্যান্ডের এক এক নাম। কোনো কোনো ব্র্যান্ড হচ্ছে এটাকে ট্রাফে ট্রাক্টর নামে পরিচিত, আবার কোনো কোনো ব্র্যান্ড হচ্ছে এর নাম দিয়েছে হচ্ছে পাওয়ার ট্রাক। হ্যাঁ, আমি যদি কোম্পানির কথা যদি উল্লেখ করে বলি, সেই ক্ষেত্রে হচ্ছে মাহিন্দ্রা যে ট্রাক্টরটি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে কিংবা হচ্ছে ডিস্ট্রিবিউটিং করে, সেটা হচ্ছে ট্রাফে ট্রাক্টর নামে পরিচিত। কিন্তু নিটলস নিলয় গ্রুপ যেটি আপনার বাংলাদেশে ডিস্ট্রিবিউটিং করে, সেটাকে পাওয়ার ট্রাক হিসেবে আমরা জানি। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আমরা যেটি দেখতে চলেছি সেটি হচ্ছে স্মুথ হুইল রোলার এবং স্টেপ ফুট রোলার। তো ভিউয়ার্স, রোলার সাধারণত কি কাজ করে সেটা আমরা সবাই জানি। রোলার দিয়ে সাধারণত হচ্ছে কম্পিট করা হয়ে থাকে, বিশেষ করে রোড কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদের সয়েল কম্প্যাক্টের জন্য হচ্ছে এই রোলার গুলো ইউজ করা হয়ে থাকে। নর্মালি হচ্ছে রাস্তা মজবুত করার জন্য, যদি সহজ ভাষায় বলি তাহলে হচ্ছে যে সাধারণত হচ্ছে বর্ষাকালে কিন্তু আমাদের রাস্তাগুলো ভিজে যায় এবং কাদো হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আসলে ভালো মতো কম্প্যাক্ট যদি না করা হয় এবং ভালো মতো কম্প্যাক্ট না করে কার্পেটিং অথবা রিজিড পেভমেন্ট যদি করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই রাস্তাগুলো বেশি দিন লাস্টিং করে না। তো ভিউয়ার্স, এর জন্য হচ্ছে কম্পিট যে সিস্টেমটি আছে, এটি খুব ভালো মতো নিশ্চিত না করে কোনোভাবে কিন্তু হচ্ছে কার্পেটিং কিংবা কোনো কোনো প্রকার পেভমেন্ট ইউজ করা ঠিক না। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমরা আরেকটি ইনফরমেশন জানবো, সেটা হচ্ছে নর্মালি আমাদের হচ্ছে বিটুমিনের যে রাস্তাগুলো হয়ে থাকে, এটাকে আসলে বলা হয় ফ্লেক্সিবল পেভমেন্ট। এবং ঢালাই করা, বিশেষ করে বাজার কিংবা যেখানে বেশি ট্রাফিক করে সেক্ষেত্রে, কিংবা যেসব জায়গায় হচ্ছে বাস ট্রাক ঘন ঘন ব্রেকিং করে, সেই সব জায়গায় কিন্তু হচ্ছে রিজিড পেভমেন্ট ইউজ করা হয়ে থাকে। রিজিড পেভমেন্ট মিন্স হচ্ছে আপনার ঢালাই করে যে রাস্তা, যার হচ্ছে আপনার হাইট কিংবা ডিপ থাকে হচ্ছে 8 থেকে 12 ইঞ্চি। তো ভিউয়ার্স, এর মধ্যে হচ্ছে ডাবল বার থাকে। তো এর আসলে বিস্তারিত এটি নিয়ে হচ্ছে আমি আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যে হচ্ছে রিজিড পেভমেন্ট এবং ফ্লেক্সিবল পেভমেন্ট কি কি কাজে ব্যবহৃত হয় এবং কিভাবে তার কাজ সম্পাদন করতে হয়। তো ভিউয়ার্স, রোলার হচ্ছে এটা কিন্তু প্লেন রোলার। এটা হচ্ছে আপনার বিটুমিনাস যে হচ্ছে রাস্তাগুলো হয়ে থাকে সেখানে টপে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো এখন হচ্ছে আমরা স্টেপ ফুট রোলার দেখব। স্টেপ ফুট রোলারের কি কাজ দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে এই যে রোলারটি আছে, এর এগুলা কিন্তু স্টেপ ফুট, মানে হচ্ছে স্টেপ ফুট বলতে বোঝানো হয়েছে যে পায়ের, যে আমাদের যে পায়ের
পাতার যে আছে ওইরকম টাইপের আছে। তো এটা দিয়ে হচ্ছে কম্পিট করার সিস্টেম, মানে কম্পিটিং সিস্টেমটা আরো ভালো হয়, কেননা এটা কিন্তু হচ্ছে সমান না। যখন একটা লোড সমানভাবে পড়ে তখন কিন্তু হচ্ছে এটা সমান্তরালভাবে ডিস্ট্রিবিউট হয়ে যায়। কিন্তু দেখেন এখানে হচ্ছে যেহেতু এটা অমিশ্রণ কিংবা সমতল না, যার কারণে হচ্ছে এই অংশগুলাতে সজোরে লোড পড়ে এবং মাটি খুব সহজেই কম্প্যাক্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এমনি অনেক লম্বা হয়ে গেছে, আর বিস্তারিত আলোচনা করলাম না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেননা আপনার একটি লাইক একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাছাড়া ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।